আটলান্টিক পেরিয়ে কানাডার দাবানলের ধোঁয়া এবার পৌঁছে গেছে ইউরোপে। নরওয়েতে দেখা গেছে ধোঁয়ার কুণ্ডলী। ক্রমেই ইউরোপের আরও দেশে ছড়িয়ে পড়ার শঙ্কা জানাচ্ছেন গবেষকরা। এদিকে এখনও অনিয়ন্ত্রিত কানাডার কয়েক রাজ্যের দাবানল পরিস্থিতি। ভয়াবহতা আরও বাড়ার পূর্বাভাস দেওয়া হচ্ছে। দাবানলের স্মরণকালের সবচেয়ে ভয়াবহ তাণ্ডব দেখছে কানাডা। আগুনের লেলিহান শিখায় পুড়ছে মাইলের পর মাইল বনভূমি। 4 শতাধিক স্থানে ছড়িয়ে পড়েছে আগুন। নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে অনেক জায়গাতেই। কানাডার বনভূমি পোড়ার ধোঁয়া ইতোমধ্যে ভয়াবহ আকারে ছড়িয়েছে যুক্তরাষ্ট্রে। এবার আটলান্টিক পেরিয়ে সেই ধোঁয়া পৌঁছে গেছে ইউরোপেও। নরওয়ের আকাশ ছেয়ে গেছে ধোঁয়ায়। দেশটির জলবায়ু ও পরিবেশ গবেষণা ইনস্টিটিউটের শঙ্কা, আগামী কয়েকদিনের মধ্যেই ইউরোপের আরও কিছু দেশে পৌঁছাবে ধোঁয়া। আমরা এখানে ধোঁয়া দেখতে পাবো এবং গন্ধ পাবো। কানাডায় দাবানল অব্যাহত থাকায় ধোঁয়ার প্রবাহ অব্যাহত থাকবে, ছড়িয়ে পড়বে ইউরোপের বেশ কিছু এলাকায়। তবে এই ধোঁয়া আমাদের স্বাস্থ্যের জন্য সেভাবে ক্ষতিকর হবে না। এদিকে প্রাণপণ চেষ্টার পরেও নিয়ন্ত্রণে আসছে না কুইবেক, অ্যালবার্টা, ব্রিটিশ কলাম্বিয়া, নোভা স্কোশিয়ায় ছড়ানো আগুন। এরই মধ্যে পুড়ে গেছে লাখ লাখ একর বনভূমি। বিশেষজ্ঞরা বলছেন, কার্বন নিঃসরণ কমিয়ে বিশ্বের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে না পারায় দাবানল সহ প্রাকৃতিক দুর্যোগ বাড়ছে। প্রিয়াঙ্কা চক্রবর্তী, যমুনা নিউজ। সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।